নতুন যারা বাইক চালানো শিখেছেন তাদের অধিকাংশর কাছেই নিজের রাইডিং যে স্কিলটা আছে সেটা আপগ্রেড করাটা বা রাইডিং স্কিলটাকে আরও ডেভেলপ করাটা অনেক বড় একটা স্বপ্ন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু বিষয় বলে দিব, আপনি যদি সেই বিষয়গুলো মেনে চলেন বা নিয়মিত প্র্যাকটিস করেন তাহলে আপনি আপনার রাইডিং স্কিলটা খুব সহজেই ডেভেলপ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন। তো নিজের রাইডিং স্কিলটা ডেভেলপ করার শর্টকাট বা নিনজা কোনো টেকনিক নেই, এটা মূলত চর্চা তারপরে অভিজ্ঞতা, এই দুইটার একটা সমন্বয়। তো আপনি যদি আপনার নিজের রাইডিং স্কিলটা ডেভেলপ করতে চান সেক্ষেত্রে আপনার প্রচুর পরিমাণে বাইক রাইড করতে হবে। আপনি যখন নিয়মিত বাইক রাইড করতে থাকবেন, রাস্তায় বিভিন্ন রকম পরিস্থিতির সম্মুখীন হবেন, তখন একটা টাইমে গিয়ে আপনার রাইডিং স্কিলগুলো ধীরে ধীরে আস্তে আস্তে ডেভেলপ হয়ে যাবে। আমি বাইক ব্যবহার করি মোট 17 বছর যাবত। আর এই 17 বছরের মধ্যে কোনো ইউটিউব ভিডিও দেখে অথবা আপনার কোনো শর্টকাট অবলম্বন করে আমি কিন্তু আমার রাইডিং স্কিলটাকে ডেভেলপ করতে পারিনি। আমার রাইডিং স্কিল ডেভেলপ হয়েছে সময়ের সাথে সাথে, এবং আমি 2-1 বার সিরিয়াস অ্যাক্সিডেন্টও করেছি। ওই অ্যাক্সিডেন্টগুলোর টাইমে আমার যে ভুলগুলো ছিল সে ভুলগুলো আমি আমার লাইফে এখন আর করি না। তো ওই যে অ্যাক্সিডেন্ট আর অ্যাক্সিডেন্টের যে ভুল, সে ভুল থেকে যে শিক্ষাটা নিয়েছি, এইটা কিন্তু আমার জীবনের অনেক বড় একটা ভূমিকা ছিল রাইডিং স্কিল ডেভেলপ করার জন্য। তো তার মানে কেউ ভাববেন না যে রাইডিং স্কিল ডেভেলপ করতে অ্যাক্সিডেন্ট হবে বা অ্যাক্সিডেন্ট করতে হবে, এমনটার কোনো মানে নেই। কিন্তু আপনার রাইডিং স্কিলটা ডেভেলপ করতে আপনার অবশ্যই বাইক নিয়ে পর্যাপ্ত বের হতে হবে। আপনি যখন সব রকম রোডে বাইক চালাবেন, আমাদের দেশের রাস্তায় অনেক রকম পাগল দেখা যায়। আর রোডে বাইক চালানোর সময় একটা জিনিস মনে রাখবেন, আপনি ছাড়া বাকি সবাই পাগল। তো আপনি যখন রোডে এইসব দিক দেখে মেনে বাইক চালাতে থাকবেন, একটা টাইমে গিয়ে ধীরে ধীরে সময়ের সাথে সাথে আপনি অনেক কিছু বাস্তবতার সম্মুখীন হবেন। আর আপনি যখন জিনিসগুলা ফেস করতে থাকবেন, একটা টাইমে গিয়ে দেখবেন আপনার রাইডিং স্কিলগুলা আস্তে আস্তে ডেভেলপ হয়ে যাচ্ছে। আর আপনার রাইডিং স্কিলটা ডেভেলপ করার জন্য যে জিনিসটা সবচাইতে বড় ভূমিকা রাখবে সেটা হচ্ছে আপনার মন মানসিকতা। আপনার মন মানসিকতাটা যদি ভালো হয়, আপনার মধ্যে মানবতা জিনিসটা যদি থাকে, আপনি যদি রোডে অন্য মানুষের সুবিধা অসুবিধার দিকগুলো মাথায় রেখে আপনার বাইক বা গাড়িটা রাইড করেন, একটা সময় গিয়ে দেখবেন আপনার মধ্যে সেই ভালো গুণগুলোর কারণে আপনি অটোমেটিক একটা টাইমে গিয়ে ভালো একজন রাইডার হয়ে গেছেন। তো রাইডিং স্কিলটা ডেভেলপ করার আসল যে সূত্র সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ চর্চা, আর বাইকটা সব রকম রাস্তায় সব রকম কন্ডিশনে রাইড করা। আপনি যদি নিয়মিত রেগুলারলি বাইকটা সব রকম কন্ডিশনে রাইড করতে থাকেন তাহলে আপনার রাইডিং স্কিল সময়ের সাথে সাথে ডেভেলপ হয়ে যাবে। তো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা উপকারে এসে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন।